এই ভিডিওতে আপনাদের মোবাইল সাউন্ডের দুটো প্রবলেম নিয়ে আলোচনা করব। প্রথম যে প্রবলেম সেটা হচ্ছে আপনাদের মোবাইলের সাউন্ড যদি দিন দিন কমে যেতে থাকে তাহলে, আর দ্বিতীয় যে প্রবলেমটা সেটা হচ্ছে আপনাদের মোবাইলের সাউন্ড আগের মতো সৌন্দর্য বা মিষ্টতা যদি না থাকে তাহলে আপনি কি করবেন, আর সম্পূর্ণ সলিউশন এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও ছাড়বো আপনি তার নোটিফিকেশন পেয়ে যাবেন। তো সাউন্ডের যে মূলত দুটো প্রবলেম বললাম, একটা হচ্ছে যে আপনার সাউন্ড যদি দিন দিন কমে গিয়ে থাকে, আর দ্বিতীয়ত আপনার মোবাইলের সাউন্ড বাড়লে আপনার সাউন্ডটা শুনতে ভালো লাগছে না, অথবা সাউন্ডটা ফাটা ফাটা আওয়াজ আসছে, অর্থাৎ মানে আপনি বুঝতেই পাবেন যে আগের মতো, অর্থাৎ নতুন মোবাইল কেনার পর যতটা সুন্দর আপনার আওয়াজটা শুনতে লাগতো মোবাইলের, এখন কিন্তু ততটা লাগছে না। তো এই দুটো প্রবলেমটাই আমি সলভ করে এখানে বলবো। তো এই দুটো প্রবলেমের মেন কারণ যেটা সেটা হচ্ছে ফার্স্ট সফটওয়্যার, দ্বিতীয় কারণ হচ্ছে হার্ডওয়্যার। তো হার্ডওয়্যারের প্রবলেম যদি হয় তাহলে সেটা তো আপনি কিছু করতে পারবেন না, সেটাকে আপনার চেঞ্জ করতেই হবে। আর সফটওয়্যার প্রবলেম হলে এই ভিডিওটা আপনি একবার চেক করে নিতে পারেন যে আদৌ ওটা সফটওয়্যার প্রবলেম কিনা। আমি এখানে আপনাকে যে সলিউশনটা দিব সেটার মাধ্যমে আপনি বুঝিয়ে দিতে পারবেন যে এটা হার্ডওয়্যার প্রবলেম নাকি সফটওয়্যার প্রবলেম। যদি সফটওয়্যার প্রবলেম হয় তাহলে ঠিক হয়ে যাবে। তো এর জন্য আপনাকে প্রথমে যেতে হবে সেটিংস অপশনে যাওয়ার পর আপনাকে যেতে হবে সাউন্ডে গেলে আপনি একটা অপশন পাবেন, সেটা হচ্ছে অডিও এফেক্ট। এই অডিও এফেক্টটা আপনি ক্লিক করবেন। আর সাথে আপনাদের বলবো, আপনি যে ফোন থেকে ভিডিওটা দেখছেন আপনি সেই ফোনের মডেলটা আমাদের বলতে পারেন, অথবা আপনার যদি কোনো কোশ্চেন থাকে সেটাও কিন্তু আপনি আমাদের কমেন্টে করতে পারেন। আর আমি আপনাদের জন্য আরও দুটো ভিডিও বানিয়ে রেখেছি সফটওয়্যার প্রবলেম নিয়ে, সেই ভিডিওগুলি আপনি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেগুলো দেখে নিতে পারেন। তো আপনার যদি সাউন্ডটা বাড়াতে চান তাহলে অডিও এফেক্ট অন যদি থাকে সেটাকে আপনি অফ করে দিবেন, তাহলে কিন্তু আপনার সাউন্ড আগের থেকে অনেকটা বেড়ে যাবে। আর আপনার সাউন্ড যদি আপনি সৌন্দর্যতা আনতে চান, অর্থাৎ আপনার সাউন্ডটা আগের মতো মিষ্টতা নিয়ে আসতে চান, তাহলে আপনি যেটা করবেন এখানে আপনি অডিও এফেক্টটা অন করে দিবেন। অন করে দিয়ে আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে, যেমন আপনি যদি লাইভ দেখতে ভালোবাসেন তাহলে লাইভে সিলেক্ট করবেন, বা আপনি যে ধরনের জায়গায় থাকেন তো সেই রকমভাবেই আপনি কিন্তু দেখুন সাউন্ডের জন্য এখানে বিভিন্ন রকম এফেক্ট দেওয়া আছে, নর্মাল দেওয়া আছে, ক্লাসিক দেওয়া আছে। তো এরকমভাবে কিন্তু আপনি যেটা খুশি সেটা আপনি সিলেক্ট করবেন। 3D দেওয়া আছে, থিয়েটার দেওয়া আছে। তো আপনার যেরকমটা ভালো লাগে আপনি সেরকম করবেন। সেরকম করলে আপনি বুঝে নিতে পারবেন যে আপনার এটা সফটওয়্যার প্রবলেম নাকি হার্ডওয়্যার প্রবলেম। যদি এই সেটিংসটা করার পর আপনার ঠিক হয়ে যায় তাহলে তো বুঝবেন সফটওয়্যার প্রবলেম। আর যদি এর থেকে একটু বেশি সেটিংস বা এর থেকে একটু গভীরতা সেটিংস করতে চান তাহলে আমাদের আরও দুটো ভিডিও দেওয়া আছে, সেটা ডিসক্রিপশন বক্সে আপনি দেখে নিতে পারেন। সেই দুটো ভিডিওতে কিন্তু আমরা আরও দুটো উপায় বলেছি, যেটা হচ্ছে আপনার ফোনের কিছু আরও বিশেষত্ব সেটিংসগুলো অন করে আপনি কিন্তু আপনার সাউন্ডটা ঠিক করে নিতে পারবেন। তো একই ভিডিও বলছি না, কারণ হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওটা কাইন্ডলি দেখে নেবেন। ধন্যবাদ।